নমস্কার বন্ধুরা, আজকে আমরা আরেক জায়গায় ফিডব্যাক ইন্টারভিউ নিতে চলে এসেছি। তো বড়মা কেমন আছেন? আচ্ছা, আপনার নাম? রেখা মন্ডল। আচ্ছা, আপনার কি সমস্যা ছিল? আমার ওই পায়ের গিটে আটকে যেত, পায়ের গিট আচ্ছা আটকে যেত, একদম হাঁটতে পারতাম। আচ্ছা, আর কি সমস্যা ছিল? আর এই সর্দি কাশি, আচ্ছা আচ্ছা চোখ দিয়ে জল পড়ছিল, নাক দিয়ে দিয়ে ওগুলো এই এই সিরাপটা খেয়ে, আচ্ছা হিল কাপ সিরাপটা খেয়ে আমি এখন ভালোই সুস্থ হয়ে গেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতদিন ধরে ব্যবহার করেছেন? এটা এই তো দিন 15 হবে। আচ্ছা আচ্ছা, তো আর কোনো সমস্যা ছিল নাকি? না, হিলটা ব্যবহার করি আমরা, কাশিটা ভালো তুলসী গেছে। আর হিল। তুলসী আর হিলটা? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দিন ওটা দিন। তো দেখছেন বন্ধুরা, তো কিছুদিন আগে আমার কাছে যায় কি সমস্যা না, প্রচণ্ড কাশি আর সর্দি হয়েছে, চোখ দিয়ে জল কাটছে, তো কিছুতেই কিছু করতে পারছে না। তো আমি যখন হিলটা আর তুলসিটা দিলাম, ইউজ করতে পারলাম, মাত্র এক সপ্তাহ পর আমাকে দুর্দান্ত একটা রেজাল্ট দিল, যে সত্যি খুবই ইনস্ট্যান্ট কাজ দিয়েছে। তো এই করোনার মতো সিচুয়েশানে আজ দেখুন, আমরা ডাক্তারের কাছে যেতে ভয় খাচ্ছি, যে এই ছোটো ছোটো উপসর্গগুলো যখন দেখা দিচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বাড়িতে বসে এই অ্যালটোসের মাধ্যম দিয়ে আমরা প্রোডাক্টগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারছি, যাতে মানুষ খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারে। তো যাই হোক, ধন্যবাদ জানাই অল্টোসকে, তার সাথে সাথে আমাদের অ্যাচিভমেন্টকে বা আমার স্যার গুরুদাস পালকে, যাতে আমাকে এমন একটা প্ল্যাটফর্ম দিয়েছে কোম্পানিতে, যাতে মানুষের সেবা করতে পারছি, তার সাথে সাথে একটা রোজগারের জায়গা পাচ্ছি। তো আমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আমার বক্তব্য শেষ করছি। জয় অল্টোস, জয় হিন্দ, জয় ভারত।